আসসালামু আলাইকুম। সুজন রেফ্রিজারেশনে আপনাকে জানাই স্বাগতম। আমাদের সমস্ত ওয়ালটন কোম্পানি পণ্য 100% অব্যবহৃত এবং 100% একেবারে নতুন। আমাদের এই পণ্যগুলো সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আমাদের এই পণ্যগুলো শতভাগ অরিজিনাল। এই পণ্যগুলো ডিসকাউন্ট প্রোডাক্ট বা স্টক লটের হওয়ায় আমরা 35% থেকে 45% পর্যন্ত বা তারও বেশি আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিয়ে থাকি। এই ফ্রিজগুলো প্রযুক্তিগতভাবে শতভাগ ওকে। প্রয়োজনে আপনাদের পরিচিত টেকনিশিয়ান দ্বারা চেকিং করে নিতে পারেন। যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এটি অরিজিনাল প্রোডাক্ট নয়, তাহলে আমরা আপনাকে ফ্রিজটি ফ্রি দেব। বিশেষ দ্রষ্টব্য, ওয়ালটন কোম্পানির পক্ষ থেকে থাকছে সারা বাংলাদেশে হোম সার্ভিস, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এক্সচেঞ্জের অফার রয়েছে। আপনি চাইলে আপনার পুরাতন ফ্রিজ দিয়ে আমাদের কাছ থেকে নতুন ফ্রিজ নিতে পারেন। আমাদের কাছে আরো ভালো মানের বিভিন্ন কোম্পানির নতুন ও পুরাতন ফ্রিজ, ডিপ ফ্রিজ অ্যাভেলেবল রয়েছে। আমরা বিভিন্ন কোম্পানির ফ্রিজ সারা দেশে পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি, যেমন ওয়ালটন, মার্সেল, মিনিস্টার, সিঙ্গার, কঙ্কা, ভিশন, মাইওয়ান, আতাশি ইত্যাদি। মনে রাখবেন, সুজন রেফ্রিজারেশন সততার সাথে দীর্ঘ 12 বছর ধরে ব্যবসা করে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ফ্রিজ কিনে ঠকবেন না। বিস্তারিত জানার জন্য কল করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম খোলা পাবেন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত, সপ্তাহে 7 দিনই খোলা। ঠিকানা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভেতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প সংলগ্ন, 60/3 ক, মেরাদিয়া খিলগাঁও, ঢাকা 1219। দোকানের নাম সুজন রেফ্রিজারেশন। গুগল ম্যাপ সুজন রেফ্রিজারেশন অ্যান্ড সার্ভিসিং সেন্টার। কল 01919 739283 অথবা 01629 364676। ধন্যবাদ।